আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে সিলিং ফ্যান পরিষ্কার করার খুব সহজ সুন্দর একটা পদ্ধতি শেয়ার করব। আসলে আমরা অনেকেই কিন্তু অনেকভাবেই সিলিং ফ্যান পরিষ্কার করে থাকি বা ইউটিউবে দেখে থাকি। তো আমি যেটা করি, আমি সবসময় হালকা গরম পানিতে একটু জেট পাউডার নিয়ে নেই এবং খুব সহজে সুন্দর মতো সিলিং ফ্যানগুলোকে পরিষ্কার করি। কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হালকা গরম করে পানি নিয়েছি আর নিয়েছি জেট পাউডার, আর সেই সাথে ভিক্সাস কাপড়ের একটা পুরনো গেঞ্জি ছিল, ওই গেঞ্জিটা। এই টাইপের কাপড়ের গেঞ্জি হলে বা এই টাইপের কাপড়ের টুকরো হলে খুবই সুবিধা হয়, না হলে সুতি কাপড় হলেও চলে। তবে পানিটা হালকা গরম অবস্থায় রাখতে হবে। আমি এই ছোট্ট একটা বালতিতে যতটুকু পানি আছে এই পানি দিয়ে আমার প্রায় সব কয়টা 6টা ফ্যান আজকে আমি পরিষ্কার করব। তবে এই জন্য আমি আমার ল্যাডারটা নিয়ে নিয়েছি, যেহেতু বাসায় আমার আসলে হেল্প করার মতো কেউ নাই, যার জন্য ল্যাডারের উপরেই আমি পানির যে বালতি ওইটা রেখেছি। আর মেঘ হচ্ছে ভিডিও শ্যুট করছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সহজেই কিন্তু এইভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ আমরা যতই হচ্ছে সিলিং ফ্যান অন্য কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে যাই, সঠিকভাবে কিন্তু হয় না। আপনি যদি গরম পানিতে জেট অথবা হুইল পাউডার নিয়ে এইভাবে করে সুন্দর হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেন, খুব সহজেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আর আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সিলিং ফ্যানটা যেন খুব বেশি নোংরা হতে না দেওয়া হয়। আর বেসিক্যালি দেখা যায় আমাদের সবার ক্ষেত্রে যেটা হয়, আলসি করেই অনেক সময় দেখা যায় ফ্যান অনেক বেশি নোংরা হয়ে যায়। সো সেই ক্ষেত্রে পরিষ্কার করতে একটু ঝামেলা হয়। তবে আপনি যদি এইভাবে করে এই টাইপের হালকা গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে সুন্দর এই টাইপের একটা কাপড় দিয়ে মুছে ফেলেন, তাহলে আমার মনে হয় যে খুব সহজেই সমস্ত ফ্যানের যে নোংরা কালচে যে দাগগুলো সবই উঠে যাবে। আপনি শুকনা কাপড় দিয়ে যখন এটাকে পরিষ্কার করবেন, নিচে ধুলাবালি পড়ার একটা সম্ভাবনা থাকে। আর শুরুতেই যদি আপনি এভাবে ডিটারজেন্টের পানি দিয়ে সুন্দর মতো হালকা গরম পানি দিয়ে যদি পরিষ্কার করেন, তাহলে খুব সুন্দর মতো কিন্তু সিলিং ফ্যানটা পরিষ্কার হয়ে যাবে। আমি একে একে সব কয়টা ফ্যানই পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু 2 মাস পর পরই সিলিং ফ্যান পরিষ্কার করি। তো এইবার 2.5 থেকে 3 মাস হয়ে গিয়েছে, আমার ফ্যানটা একটু বেশিই ময়লা হয়ে গিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর মতো সব কয়টা ফ্যানই পরিষ্কার করে নিয়েছি, কোনো রকম নিচে ময়লা পড়েনি। আর আমার ওই বালতির পানিটাও কিন্তু আর চেঞ্জ করিনি। সবশেষে আপনারা দেখতে পারবেন যে বালতিটা কতটা নোংরা পানি বেরিয়েছে। আর আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করলেও দেখতে পারবেন, আমার যে গেঞ্জিটা দিয়ে পরিষ্কার করছি ওইটাও কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে আমি যখন পানিতে সোপ করে নিচ্ছি তখনই। খুব সুন্দর মতোই কিন্তু আমার সব কয়টা ফ্যান পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করছি আমাদের আজকের এই ভিডিও আপনাদের অনেক কাজে লাগবে। আপনারাও বাসায় ট্রাই করে এইভাবে দেখতে পারেন। তবে যাদের ল্যাডার নেই বা মই নেই, তারা কিন্তু চেয়ারে দাঁড়িয়েও এই কাজটা করতে পারেন। আমি অনেক ভিডিওতে দেখেছি যে নিচের থেকে ঝেড়ে ঝেড়ে ময়লা ফেলানো, তো সেই ক্ষেত্রে বাসা বাড়ি অনেক নোংরা হয়ে যায়। তো যাই হোক, এই তো দেখে নেন আমার পানিটা কত নোংরা হয়েছে। আমার মোটামুটি 6টা ফ্যান পরিষ্কার করতে লেগেছে আধা ঘন্টার মতো। এর মধ্যে আমার সব কয়টা ফ্যান চকচকে হয়ে গিয়েছিল। এই তো ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা আমার ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।